Audio Jungle. নমস্কার প্রিয় দর্শক, ইলেকট্রিক্যালস বাসু চ্যানেলে সবাইকে স্বাগত। দর্শক কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দর্শক অনেক দিন পর আমরা একটা ভিডিও নিয়ে চলে এলাম। প্রায় এক মাস বলতে গেলে আমরা কোনো এই চ্যানেলে ভিডিও আপলোড করিনি বিভিন্ন কাজের জন্য। তো এইবার থেকে আমরা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করব। তো দর্শক আজকের ভিডিওতে আমরা আপনাদের শেখাবো এই যে গ্রাইন্ডার মেশিনটা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডার মেশিনটা সম্পূর্ণ জাম হয়ে গেছে। এই মেশিনটা সুইচ দিলে ঘুরছে না, এমনকি এটা হাত দিয়ে ঘোরালেও ঘুরছে না। তো এর মধ্যে কী ডিস্টার্ব হয়েছে আমি মেশিনটা খুলে আপনাদের সামনেই দেখাবো, কি প্রবলেম আছে, তারপর কিভাবে রিপেয়ার করতে হয় পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমত মেশিনটা আগে টেস্ট করবো, তারপর মেশিনটা খুলবো। খোলার পর কি প্রবলেম আছে আমি নিজেও জানি না, হয়তো আর্মিচার খারাপ হতে পারে, হয়তো বিয়ারিং নষ্ট হতে পারে। মোটামুটি আর্মিচারটা ইজি নেই, ঘুরছে না মেশিনটা, কারেন্ট দিলে আওয়াজ হচ্ছে। তো কী প্রবলেম হচ্ছে আপনাদের সামনে সব কিছু করবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন এবং ভিডিও দেখার পর যদি ভিডিওটা ভালো মনে হয় একটা লাইক করে দেবেন, ভিডিওতে বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দেবেন। এবং আমরা এই চ্যানেলে কন্টিনিউ আজকের পর থেকে ভিডিও আপলোড করবো। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশন অল প্রেস করবে। তো চলুন দর্শক শুরু করি। তো দর্শক যেহেতু আমাদের মেশিনটা ঘুরছে না, আমাদের মেশিনটা খুলতে হবে। তো খুলতে গেলে প্রথমে আপনারা কার্বনগুলো খুলবেন। তো কার্বন খুলতে গেলে রেডি স্ক্রুড্রাইভার নেবেন, তারপরে কার্বনের পাতি খুলে আপনাকে কার্বনের স্প্রিংটা তুলে, কার্বনগুলো দুটো সাইডে দুটো কার্বন থাকে, তো কার্বনগুলো বার করে দেবেন। বার করে দেওয়ার পর আপনারা দেখুন মেশিনের উপরের সাইডে 4টে নাট রয়েছে। তো আপনার 4টে নাট খুলতে হবে। এই যে উপরের সাইডে 4টে নাট রয়েছে, তো 4টে নাট আপনারা খুলবেন। 4টে নাট খোলার পর আপনারা ওই ইয়েটাকে হাউসিংটাকে তুলে আপনাকে মেশিনটাকে বার করতে হবে। তো আমি আপাতত মেশিনটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর মেশিনটা কী ডিস্টার্ব হচ্ছে আপনাদের দেখাচ্ছি এবং কীভাবে রিপেয়ার করতে হবে পুরো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো দর্শক আমরা মেশিনটা সম্পূর্ণ খুলে নিয়েছি। মেশিনটা সম্পূর্ণ খোলার পর যেটা মেশিনের ডিস্টার্ব আছে সেটা হচ্ছে মেশিনের আর্মিচারটা নষ্ট হয়ে গেছে এবং তার সাথে মেশিনের বিয়ারিং এবং আর্মিচার যে পাখাগুলো আছে সেই আর্মিচারের পাখাটা পুরো ভেঙে গেছে, তার সাথে কোমরটারও হালকা ক্র্যাশ করেছে। তো আমাদের আর্মিচার পাল্টাতে হবে, তাহলে কিন্তু এই মেশিনটা ঠিক হবে। তো আপনাদের যদি এরকম মেশিনের পাখা নষ্ট হয় বা যদি কোমরটা নষ্ট, তাহলে আপনাদের অবশ্যই মেশিনের আর্মিচার পাল্টে দিতে হবে। তার সাথে এই বিয়ারিংগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। বিয়ারিংগুলো আমরা যখন নতুন আর্মিচার ফিটিং করবো তো আমরা অবশ্যই বিয়ারিংগুলো চেঞ্জ করে দেবো। তো যদি আপনারা কখনও আর্মিচার পাল্টে দেন, যদি দেখেন যে বিয়ারিং একটু হালকা নষ্ট হয়ে গেছে, তো অবশ্যই বিয়ারিংগুলো পাল্টে দেবেন। নাহলে কিন্তু কী হবে, আজকে আর্মিচার চেঞ্জ করবেন, কালকে আবার আপনাকে বিয়ারিং খুলে চেঞ্জ করতে হবে। তো আমি তার আগে কী করবো, আমার যে ফিল কয়েল আছে সেই ফিল কয়েলটা আমি কোনোরকম লুজ আছে কিনা সেটা আমি একবার দেখে নেবো। আগে ফিল কয়েলটাকে পরিষ্কার করে নেবো। তো আপনারা যখনই মেশিন খুলবেন আগে ফিল কয়েলটাকে ভালো করে একটু পরিষ্কার করে দেবেন। করে দেওয়ার পর অবশ্যই দেখবেন যে কোনোরকম লুজ আছে কিনা, তাহলে কিন্তু ওই আর্মিচার ফিটিং করলে কিন্তু আর্মিচার মেশিন কিন্তু হিট হবে। তো অনেক সময় মেশিন গরম হয়, তো এই যদি লুজ থেকে যায় ফিল কয়েল, তাহলে কিন্তু ওটা গিয়ে আর্মিচারের সঙ্গে ঘষে, তখন কিন্তু মেশিনটা গরম হয়। তো আপনারা এটা অবশ্যই চেক করবেন। চেক করে নেওয়ার পর আমরা আর্মিচার ফিটিং করব। তো কীভাবে আর্মিচার ফিটিং করব, কীভাবে বিয়ারিং ফিটিং করছি, সব কিছু ভিডিওর মধ্যে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো।